সকলকে স্বাগত আজকের এই ভিডিওটিতে। তো আমি আগের দিন একটা পোস্ট ফেসবুকে করেছিলাম যে এসএসসি গ্রুপ সির কাট অফ কি 60+ যেতে পারে এবং কে কতগুলো অ্যাটেন্ড করেছে বা কতগুলো সঠিক করেছে তার একটা রিভিউ আমি জানতে চেয়েছিলাম। এবং আমার কাছে যে ফিডব্যাকটা এসছে তার উপর বেস করে আমি আজকের ভিডিওটা তৈরি করছি। একদম থাম্বনেলে আমরা যেটা দেখতে পেয়েছি সেটাই হচ্ছে আজকের মূল বিষয়। মানে এই যে এসএসসি ডাব্লিউবি এসএসসি যে গ্রুপ সি এক্সামটা কন্ডাক্ট হলো 2 সপ্তাহ আগে, সেই এক্সামের যে কাট অফ, সেই কাট অফটা মোটামুটি 50 থেকে 52 পর্যন্ত যেতে পারে। এবার 2-1 কম বেশি হতে পারে, এরকমই একটা অ্যাজিউম করা গেছে। তো 50ই ধরে রাখা যেতে পারে। তার একটা প্রত্যক্ষ কারণ রয়েছে, যে কারণটা আমি বলবো। কারণ অনেকেই বলছে যে কোশ্চেন খুব ইজি হয়েছে বা কাট অফ তো 55-56 যেতে পারে, সে ঠিক, কিন্তু মিনিমাম কাট অফ 15+, 2-1 কম বেশি হতে পারে, কিন্তু ওই 50+ই হবে। তার পেছনে যে লজিকটা সেটা আমি আজকের ভিডিওতে আমি দেব। তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই এই ধরনের কন্টেন্টগুলো সবার আগে পাওয়ার জন্য একটা লাইক এবং পাশাপাশি শেয়ার করে দিতে হবে, যাতে করে এই নতুন চ্যানেলটা সকলের কাছে পৌঁছে যায়, সকলে যাতে করে এই ভিডিওগুলোর যে সুবিধা সেগুলো পায়। তো আজকে দেরি না করে আমরা শুরু করি। তো বিষয় হচ্ছে আমাদের যে এসএসসি যে এক্সামটা ছিল, সেই এক্সামটা কন্ডাক্ট হয়েছিল 16 মার্কসে। এবার এই 60 নাম্বারের মধ্যে যারা 48, 49 পেয়েছে বা ইভেন যারা 50-এর ওপরে পেয়েছে, তাদের একটা হাই চান্স আছে মেরিট লিস্টে আসার। কারণ আমরা জানি যে আমাদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু মোটামুটি ওই 3000 সামথিং। তো এই 3000 সামথিং যে সিট রয়েছে, তাহলে আমি কি করে শিওর হচ্ছি যে 50 যে পেয়েছে সে হতে পারে ইউআর ক্যাটাগরির বা ওবিসি ক্যাটাগরির বা এসসি এসটি তো বটেই, তার নাম মেরিট লিস্টে আসবে? তার কারণ হচ্ছে এই যে শুধুমাত্র রিটেন পরীক্ষাটা, এটাই তো এনাফ নয় এই গ্রুপ সি চাকরিটা পাওয়ার জন্য। এরপর রয়েছে কম্পিউটার টেস্ট এবং তারপর ইন্টারভিউ। তো যে পরিমাণ লিস্টে ডাকবে, মানে বেসিক্যালি যদি আমি 3000 জনকে নিই, তাহলে মোটামুটি প্রায় 15 থেকে 20 হাজার জনকে আমাকে ডাকতে হবে প্রথমে তাদের কম্পিউটার টেস্ট নেওয়ার জন্য। এবং এই কম্পিউটার টেস্টে কিন্তু 15 মার্কস রয়েছে এবং এই 15 মার্কসটা তোমার যে পারফরমেন্স তার উপর বেস করে দেবে। সো আমি যদি সিলেকশানটা এখানে যদি 3000 থাকে বা তার বেশি থাকে, তাহলে প্রায় 15 থেকে 20 হাজার জন ডাক পাবে। সো তোমার কাছে একটা সেকেন্ড চান্স রয়েছে তোমাকে প্রুভ করার। হয়তো যারা 2-1 নাম্বার কম পেয়েছে, হয়তো অনেকে হয়তো 55-56 পেয়েছে, তাদের একটু বেশি চান্স রয়েছে। কিন্তু যারা হয়তো 50, 51, 52 পেয়েছো এবং ভাবছো যে আমাদের হয়তো সুযোগ আসবে না, তো তাদের জন্য সেকেন্ড সুযোগটা রয়েছে। তো তোমরা এখন থেকেই প্রিপারেশান নিতে লাগো যে কিভাবে টাইপিং স্কিলটাকে ইনক্রিজ করবে, এটাকে কিভাবে বুস্ট করবে। কারণ টাইপিংটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট ফর ইয়োর জব। তো আমরা কিভাবে আমাদের যে টাইপিং স্কিল রয়েছে সেটাকে ইমপ্রুভ করতে পারি, মানে এখানে যে পরীক্ষাটা হবে বা টাইপিং টেস্টটা হবে, এখানে কিন্তু 1 মিনিটে প্রায় 30 থেকে 35টা ওয়ার্ড লিখতে হবে। এবার মনে করো যদি 20,000 ক্যান্ডিডেটকে ডাকে, তো এবার সবার তো মানে টাইপিংয়ের যে স্পিড সেটা তো সমান নয়, তাই না? মানে এখানে যারা ধরো পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে যে সবাই কম্পিউটার শিখেছে এমনটাও নয়, কারণ কম্পিউটার সার্টিফিকেট কোথাও ম্যান্ডেটরি করেনি। সো প্রত্যেকের কম্পিউটারের টাইপিং স্পিডটা কিন্তু সমান হবে না। এবার যে মনে করো সবথেকে বেশি টাইপিং করে দেবে 1 মিনিটের মধ্যে, তো তার স্কোরটা 15-র মধ্যে সেইভাবে হবে। তো ধরো কেউ 15-র মধ্যে 7ও পেতে পারে, কেউ 8ও পেতে পারে, কেউ 10ও পেতে পারে, কেউ 15 পেতে পারে। সো তুমি যদি তোমার টাইপিং স্কিলটাকে ইমপ্রুভ করে দাও, তাহলে তোমার যে স্কোরটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। সো মেরিট লিস্টে তোমার নামটা কিন্তু সিকিওর হয়ে যাবে। তো কীভাবে টাইপিং স্কিলটাকে ইমপ্রুভ করবে সেই সম্পর্কে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয়, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। এবং আমি আবার বলছি, তোমরা লাইক এবং শেয়ার করে দাও, যাতে করে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। কারণ
যদি তোমাদের এই লাইক সংখ্যা বেড়ে যায়, এতে তো আমি কোনো টাকা পয়সা পাবো না, তবে আমি একটা মোটিভেশন পেয়ে যাব যে আমার ভিডিওটা এতজন মানুষ পছন্দ করছে। সো আমি যে হারে কাজটা করছি তার যে এফিসিয়েন্সিটা সেটা অনেক বেশি বেড়ে যাবে, এবং পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে সেগুলোকে আমি আরও ভালোভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, এবং যদি টাইপিং ভিডিও চাও তো অবশ্যই তোমরা কমেন্ট করো। ধন্যবাদ।